গাইস আজকে আমি করতে যাচ্ছি সাদা কালারের ফুড ইটিং চ্যালেঞ্জ, তাও 24 ঘন্টার জন্য। গাইস আজকে খাবো সাদা কালারের অনেক মজার মজার খাবার। কি কি খাচ্ছি সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে। সাদা কালারের খাবার খুঁজতে খুঁজতে চলে আসলাম এক ভ্যানওয়ালার কাছে। ইনি এখানে অনেক ধরনের সাদা কালারের খাবার বিক্রি করেন। ভ্যানটা দেখে খুবই খুশি হয়ে গেছি, কারণ এখানে মিনিমাম 4-5টা আইটেম পাবো সাদা কালারের। আমি প্রথমেই নিয়ে নিলাম মিস্ত্রি, আর মিস্ত্রি তো পুরোটাই সাদা কালার। তো আমি খেয়ে দেখি মিস্ত্রিটা কেমন লাগে। কেমন আর লাগবে, পুরোটাই মিষ্টি এন্ড অনেক টেস্টি। ছোট্ট ভ্যানে দেখতেছি আর কি আছে সাদা আইটেম। এরপরে আমি নিলাম হলো বাতাসা। আপনারা এটাকে কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বাতাসা বলি। বাতাসাটা খেয়ে নিলাম। বাতাসাটাও খেতে খুবই টেস্টি ছিল, কারণ এটাও অনেক মিষ্টি। এরপরে দেখতেছি সাদা কালারের আর কি আইটেম আছে। তো উনি বললো এটা নিতে পারেন, আর এটা হলো নকুল দানা। আর নকুল দানা নিলাম আমি। এটাও পুরো মিষ্টি, আর অলরেডি 2টা মিষ্টি খেয়ে আমার অবস্থা কাহিল। তারপর আপনাদের জন্য খাচ্ছি। শুরুটা মিষ্টি দিয়ে হলে নাকি ভালো হয়, তো আশা করি এই ভিডিওতে অনেক বেশি লাইক পাবো। এরপরে আমি এখানে নিলাম, ভ্যানে দেখি আরো সাদা কালারের খাবার আছে। এরপরে আমি নিলাম হলো কদমা। কদমাটা দেখেই আমার অবস্থা কাহিল। এত বড় সাইজের একটা মিষ্টি, মানে মিষ্টি বললে ভুল হবে, এটা ওয়ান কাইন্ড অফ সন্দেশের মতো। কদমাটা খাওয়া শেষ করলাম। তারপরে আমার পছন্দের একটা খাবার এখানে আছে, সেই খাবারটাই আমি এখন খাবো। আর সেই খাবারটা হলো নারকেলি। এইটা আমি মাঝে মধ্যেই ভ্যান পাইলেই কিনে ফেলি। কোনো খাবার খেলে ঝাল লাগলে আমি এইটার আশ্রয় নেই, এছাড়ার উপায় নাই। আর এটা খেতে আমার অনেক ভালো লাগে। কে কে নারকেলি খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে খাওয়া দাওয়া শেষ। এখন আমি খুঁজতেছি নেক্সট সাদা কালারের খাবার কি খাবো। দেখলাম একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে কেকের, তাও চলে আসলাম ওখানে। ওখানে দেখলাম অনেক ধরনের কেক আছে, এদের কেক নাকি স্পেশাল। তো আজকে আমি আসলে খেয়ে দেখবো। তো আজকে আমি সাদা কালারের চ্যালেঞ্জ করতেছি, অবশ্যই আমাকে সাদা কালারের কেক খেতে হবে। এখানে আবার মেনুও আছে। মেনু দেখলাম, মেনু দেখে আমি নিলাম সাদা কালারের পেস্ট্রি। দেখেন গাইস কত ইয়ামি। সাদা কালারের খাবার খেতে খুবই ভালো লাগে, কারণ আমি খুবই পছন্দ করি মিল্কি জাতীয় খাবারও আমার খুব পছন্দ। কেকটা এখন খেয়ে দেখি কেমন টেস্ট। তো গাইস অসাধারণ, আসলে অনেক টেস্ট। আমি এরপরে কেক খেতে হলে এই রেস্টুরেন্টে অবশ্যই আসবো। এটা হলো মিরপুর 10 বিএফসির পিছনেই। আমি নাম জানি না, নাম দেখি নাই, ভুলে গেছি। তো এখানে কেক খাওয়া শেষ করে আমার একদম মুখ মিষ্টিতে ভরে গেছে। এখন একটু ঝাল আইটেম খেতে হবে। তো ঝাল আইটেম খাওয়ার জন্য চলে আসলাম আরেকটা দোকানে। এখানে এসে আমি একটা স্যান্ডউইচ নিলাম, আর স্যান্ডউইচটা একেবারেই সাদা কালার। গাইস এখন আমি স্যান্ডউইচটা খাবো, দেখবো কেমন টেস্ট। গাইস স্যান্ডউইচটা এতটাই বাজে ছিল, বাসি ছিল, পচা ছিল, আমার পুরো মুডটাই খারাপ হয়ে গেল। সো গাইস এরপরে আমি নিলাম লাবাং। এটা পিওর সাদা কালারের। তো আমি এখন লাবাংটা খেয়ে নিব। আজকে কেমন লাগবে আমি জানি না। আর আমার সাদা কালার খেতে হবে, এর জন্য এইসব খাবার খাচ্ছি, নইলে ভুলেও আমি এইসব খাবার খাই না। খেয়ে দেখি কেমন টেস্ট। গাইস মুখে নেওয়ার পরই তো আমার অবস্থা কাহিল হয়ে গেছে। কেমন কেমন টেস্ট লাগতেছে। খাবো কি খাবো না কনফিউজড। না খাই, আপনাদের যেহেতু চ্যালেঞ্জ নিছি অবশ্যই খেতে হবে। তো খেতে বেশ মজারই ছিল। সো গাইস এরপরে নিলাম লাচ্ছি। আমি এর আগে লাচ্ছি খেয়েছি রেস্টুরেন্টে অর্ডার দিয়ে, এবার আমি বোতলের লাচ্ছি নিয়ে আসছি। তা বোতলের লাচ্ছি কেমন হবে তা তো জানি না, একটু ঝেঁকে ঝেঁকে নেই। ঝেঁকে ঝেঁকে তারপরে আমি এখন খাবো লাচ্ছিটা। লাচ্ছি খেয়ে আমার অবস্থা পুরোটাই কাহিল। এত টেস্টি, আমি আর এরপরে আর দোকানে লাচ্ছি অর্ডার করে খাবো না, এভাবে কিনেই খাবো। খুবই টেস্টি ছিল। সো গাইস এরপরে নিলাম সবার প্রিয় ড্রিঙ্কো। এটাও একদম সাদা কালারের। তো ড্রিঙ্কো তো অনেকেই লাইক করেন, আমিও লাইক করি। তো দেখি আমি আসলে ড্রিঙ্কোটা খেতে পারবো কিনা। গাইস এত বাজে ছিল ড্রিঙ্কো, তারপর অনেক কষ্টে আমি গিললাম। মানে বাচ্চারা এসব খায় কিভাবে, আমি এটাই চিন্তা করি মাঝে মধ্যে, ভাবি আমি বা কিভাবে খাই। সো গাইস এরপরে নিলাম সাদা কালারের দই। দই তো আমার খুবই পছন্দের, আর এই প্যাকেটের দই কেমন হবে জানি না। তো আজকে আমি এই দইটা প্রথম খাবো। আর এটা হলো একদম পিওর সাদা কালার, দেখেন পুরাই সাদা কালার। তো দইটা খেয়ে দেখি কেমন টেস্ট। গাইস অনেক টেস্টি। আমি তো এখন পুরা দইটাই খেয়ে ফেলবো। আমি তো দই লাভার, দই পেলে আমি একদম নাক ডুবিয়ে খেয়ে ফেলি। পুরা দইটা বসে বসে গাড়ির পিছনে বসে বসে চেটে চুটে খেয়ে নিলাম। খেতে খুবই ভালো লাগছে। সো গাইস এরপরে একটি রেস্টুরেন্টে চলে গেলাম, কারণ বাইরের খাবার অনেক খেলাম। এখন মিষ্টিতে একদম মুখ ঝাঝালো হয়ে গেছে। সাদা কালারের ঝাল কোনো খাবার পাওয়া যাবে কিনা জানি না। তারপরে রেস্টুরেন্টে গিয়ে মেনু দেখলাম। মেনু পুরো পাতা পড়তে পড়তে মুখস্থ করে ফেললাম। কোনো খাবারই পাচ্ছি না যেটা কালার হবে সাদা, একমাত্র পানি ছাড়া। কি আর করব, পানি খাই। ওয়েটারকে জিজ্ঞেস করলাম যে সাদা কালারের কোনো আইটেম হবে কিনা, লাচ্ছি হবে কিনা। কিছুই হবে না, সাদা কিছুই নাই। আমি একটা পানি কিনলাম, পানি কিনে পানি খেলাম। পানি অ্যাকচুয়ালি সাদা কালার কিনা, পানি তো পানি কালার, পানির তো কোনো কালার নাই। সো পানি খাওয়া শেষ করলাম। পানি অনেক টেস্টি, পানির অপর নাম জীবন। তো গাইস অনেক ঘোরাঘুরির পরে কোনো সাদা কালারের খাবার
পাচ্ছিলাম না, তারপর চলে আসলাম আরেকটা মিষ্টির দোকানে। এখানে এসে আমি মিষ্টি নিলাম, তাও রসগোল্লা, একদম সাদা কালারের। গাইস আমি মিষ্টি খেতে খেতে আজকে আমি মিষ্টির বস্তা হয়ে যাব, কারণ এত পরিমাণ মিষ্টি খাওয়া হচ্ছে। সো গাইস এরপরে আমি নিলাম সাদা সাদা ডিম। আমি কিন্তু লাল লাল ডিম নেই, আমি সাদা সাদা ডিম নিচ্ছি। তো এখানে আমি এখন একটা ডিম খাবো, তাও সাদা কালারের ডিম। আপনারা কি কালারের ডিম খান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সাদা কালারের ডিম খাচ্ছি। তো ডিমটা এখন খেয়ে নিচ্ছি, অনেক টেস্টি। ডিম তো অলওয়েজ টেস্ট। গাইস ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে, এখন আমি কি খাবো সেটাই ভাবতেছি। তো পেয়ে গেলাম একটা রেস্টুরেন্ট, এই রেস্টুরেন্টে ঢুকে পড়লাম। এখানে এখন আমি ডিনার করব, কি খাবো সেটাই ভাবতেছি। সাদা কালার আদৌ কোনো খাবার পাবো কি পাবো না। আমি তো ভেবেছিলাম সাদা কালারের অনেক খাবার পাবো, বাট চ্যালেঞ্জ করতে এসে দেখি সাদা কালারের খাবারই খুঁজে পাচ্ছি না। তো মেনু দেখলাম, মেনু দেখতে দেখতে মুখস্থ করে ফেললাম, তারপরে পেয়ে গেছি সাদা কালারের মোমোজ। আমি এখন খাবো মোমোজ, এটা তো আমার অনেক প্রিয় খাবার। এটা দিয়ে হবে আমার ডিনার আজকে। আর লাস্টে কিন্তু একটা মজার খাবার আছে, আমি অর্ডার করে ওয়েট করতেছি কখন যে খাবার রেডি হবে কে জানে। আমার আসলে ক্ষুধায়, জানেনি তো আজকে সারাদিনে আমি কি খাইছি, সব মিষ্টি আইটেম। এখন আমার একটু ভারী আইটেম না খেলেই নয়। কতক্ষণ সময় লাগবে, আমি একটু ঘুমাই পড়ি। সো গাইস রেডি হয়ে গেছে মোমোজ, ইয়ামি ইয়ামি মোমোজ। দেখেই মনে হচ্ছে অনেক টেস্টি হবে। বলি মোমোজ টেস্টি হোক আর না হোক, আমার কাছে অল টাইম বেস্ট লাগে। স্টিম করে দিলেই হলো, আমি খেয়ে ফেলি। তো আমি এখন মোমোটা ট্রাই করে দেখি সারাদিনের এই মিষ্টি খাবারের পরে ঝাল আইটেমটা কেমন লাগবে। গাইস মোমোটা তো অনেক স্পাইসি, এটা মনে হয় নাগা মোমো দিয়ে দিয়েছে কিনা কে জানে। অনেক ঝাল ছিল এন্ড খেতে অনেক টেস্টি ছিল, আমার কাছে খুবই ভালো লাগছে। আর এখানে মোমোজের দাম হলো 120 টাকা, আর 120 টাকায় আমি মোমো পেলাম 6 পিস। এন্ড মোমোটা আমি পুরাটাই খেয়ে নিলাম, অনেক টেস্টি ছিল। ঝালের যন্ত্রণায় গাইস এখানে আমি অর্ডার করলাম সাদা সাদা ফালুদা। তো আমি ফালুদা অর্ডার করলাম, ফালুদা এখন আমি খাবো, কারণ এত বেশি ঝাল ছিল মোমোতে। এখন আমি এই মিষ্টি আইটেম না খেলেই নয়। তো আমি এখন একটু ফালুদা খাবো। এন্ড ফালুদাটা দেখেন কতটা ইয়ামি, খেতেও অনেক টেস্টি হবে। গাইস আসলে এখানে ফালুদাটা কিন্তু স্পেশাল হয়, আমি মাঝে মধ্যে এসে খাই, ফালুদাটা খুবই মজার হয়। সো গাইস এরপরে আমি নিলাম সাদা কালারের আইসক্রিম, তাও পোলার মিল্ক আইসক্রিম। এটা আমি এখন খাবো। এত কিছু খেলাম, আইসক্রিম খাবো না তা তো হতেই পারে না, তাই আমি আইসক্রিমটা নিলাম। আইসক্রিমের প্যাকেট খুলতে খুলতে আমার জীবন শেষ হয়ে গেছে। তো আইসক্রিমটা খেলাম, অনেক টেস্টি ছিল। সো গাইস এই ছিল আজকের সাদা কালারের ফুড ইটিং চ্যালেঞ্জ। আপনারাই কমেন্ট করবেন আমার কয়টা সাদা কালারের ফুড খাওয়া হলো। এরপরে কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। এন্ড সাবস্ক্রাইব মি। বাই বাই।